হ্যালো এভরিওয়ান, ইংলিশ এক্সপার্ট চ্যানেলটিতে তোমাদের সকলকে ওয়েলকাম জানাই। আজকে আমরা ক্লাস 7-এর প্রথম লেসন দ্য বুক অফ নেচার পড়ব এবং এটি একটি বিখ্যাত ব্যক্তি জওহরলাল নেহরুর লেখা। এই গল্পটি একটি এপিস্টোলারি টাইপ সেগুলোকে বলা হয় যেগুলো চিঠির উপর ভিত্তি করে তৈরি কোনো সাহিত্যের একটা অংশ। জওহরলাল নেহরু তার মেয়েকে যে সমস্ত চিঠিগুলো পাঠাতেন তার উপর ভিত্তি করে এই গল্পটির মূল অংশ তৈরি। তো চলো আমরা লাইন বাই লাইনের মানেগুলো জেনে নিই। Lesson 1, The Book of Nature, written by Jawaharlal Neheru. Let's start. চলো আমরা শুরু করি। পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন এ গ্রেট ফ্রিডম ফাইটার, একজন মহান স্বাধীনতা সংগ্রামী, অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, এবং স্বাধীন ভারতের দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার মানে প্রথম প্রধানমন্ত্রী, অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া মানে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ এ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। হি ওয়াজ মানে তিনি ছিলেন, এ মানে একজন, ভেরি গুড রাইটার ভালো লেখক, অ্যাজ ওয়েল ভালো লেখকও ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। এই যে বইগুলোর নাম আছে, দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি, আর মানে হয় সাম অফ হিজ নোটেড ওয়ার্কস, তার বিখ্যাত লেখাগুলির মধ্যে এই বইগুলি উল্লেখিত বা এগুলা কিছু নাম রয়েছে। ডিউরিং দ্য লেট 1920s হি রোট এ সিরিজ অফ লেটার্স। ডিউরিং দ্য লেট 1920 মানে ডিউরিং মানে ওই সময়ের মধ্যে, দ্য লেট 1920 1920 শেষের দিকের সময়ে, হি রোট তিনি লিখেছিলেন, এ সিরিজ অফ লেটার্স একগুচ্ছ চিঠি, টু হিজ ইয়াং ডটার তার ছোট্ট মেয়েকে ইন্দিরা, যার নাম ছিল ইন্দিরা, টু শেয়ার হিজ আইডিয়াজ তার ধারণা শেয়ার করার জন্যে, থটস মানে চিন্তা শেয়ার করার জন্যে, অ্যান্ড নলেজ মানে জ্ঞান, উইথ হার মানে তার মেয়ের সঙ্গে তার জ্ঞান, তার চিন্তা এবং তার ধারণা শেয়ার করার জন্যে তিনি একগুচ্ছ চিঠি তার মেয়েকে লিখেছিলেন। দিজ লেটার্স ওয়ার লেটার কম্পাইলড ইনটু এ বুক। এই চিঠিগুলো পরবর্তীকালে সংকলিত হয়েছে একটা বইয়েতে, টাইটেলড, যার শিরোনাম ছিল লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার। এই চিঠিগুলো জওহরলাল নেহরু তার মেয়েকে যে চিঠিগুলো দিতেন সেই চিঠিগুলো পরবর্তীকালে একটা বই আকারে পাবলিশ হয়েছিল, যার শিরোনাম ছিল লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার, মানে বইটার নাম ছিল এটা। দ্য প্রেজেন্ট টেক্সট, বর্তমান এই পাঠ্য, টেক্সট মানে পাঠ্য, ইজ মানে হয়, অ্যান এক্সার্প্ট মানে নেওয়া অংশ, ফ্রম দ্য বুক ওই বইটি থেকে এই বর্তমান পাঠ্যটি নেওয়া হয়েছে। এবার চলো ইউনিট 1 পড়ি। হোয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার, যখন তুমি এবং আমি একসঙ্গে ছিলাম, টুগেদার মানে একসঙ্গে, ইউ অফেন আস্ক মি, তুমি প্রায়শই, আস্ক মি মানে আমাকে জিজ্ঞাসা করতে, কোশ্চেন্স মানে প্রশ্নগুলি, অ্যাবাউট মেনি থিংস অনেক জিনিস সম্পর্কে, অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম, এবং আই ট্রাই মানে আমি চেষ্টা করতাম, টু অ্যান্সার দেম উত্তর দিতে, দেম মানে সেগুলোকে মানে কোনগুলোকে, যে প্রশ্নগুলো ইন্দিরা তার বাবাকে করতেন সেই প্রশ্নগুলোর উত্তর দিতে চেষ্টা করতেন কে না জওহরলাল নেহরু। নাও এখন, দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, এখন তুমি মানে ইন্দিরা রয়েছে মুসৌরিতে, অ্যান্ড আই এম ইন এলাহাবাদ, এবং আমি, আই মানে জওহরলাল নেহরু, তিনি ছিলেন এলাহাবাদে। উই ক্যান নট হ্যাভ দিজ টক্স, আমরা ওইভাবে কথা বলতে আর পারি না, যেহেতু আমরা একসঙ্গে নেই, একজন রয়েছে মুসৌরিতে, একজন রয়েছে এলাহাবাদে। আই অ্যাম দেয়ার ফোর গোয়িং টু রাইট টু ইউ, আই অ্যাম দেয়ার ফোর গোয়িং মানে আমি লিখতে যাচ্ছি বা লিখছি, টু রাইট টু ইউ তোমাকে, ফ্রম টাইম টু টাইম মাঝে মাঝে, শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, শর্ট অ্যাকাউন্টস মানে ছোট্ট ছোট্ট বিবরণগুলি, অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ আমাদের পৃথিবীর গল্প সম্পর্কে, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ এবং পৃথিবীর উপরে থাকা অনেক দেশ সম্পর্কে, গ্রেট অ্যান্ড স্মল ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, দেশগুলি ছোট বড় যেভাবে এগুলি বিভক্ত সেই সমস্ত দেশ সম্পর্কে এবং আমাদের পৃথিবীর গল্প সম্পর্কে ছোট্ট ছোট্ট বিবরণ তোমাকে মাঝে মধ্যে আমি লিখছি বা
ইউ হ্যাভ রেড এ লিটিল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, তুমি খুব কমই পড়েছো কি সম্পর্কে, ইংরেজি ইতিহাস সম্পর্কে, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি এবং ভারতীয় ইতিহাস সম্পর্কে। বাট ইংল্যান্ড, কিন্তু ইংল্যান্ড ইজ অনলি এ লিটিল আইল্যান্ড, কেবলমাত্র একটা ছোট্ট দ্বীপ, অ্যান্ড ইন্ডিয়া এবং ভারত দো এ বিগ কান্ট্রি, যদি একটা বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস, তাও বা তবুও পৃথিবীর উপরে এটা একটা ছোট্ট অংশ। মানে ইংল্যান্ড এটা একটা ছোট্ট দ্বীপ এবং ভারত একটা বড় দেশ, তথাপি এরা পৃথিবীর উপরে ছোট্ট একটা অংশ, পৃথিবীতে অনেক বড় তাই। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, ইফ মানে যদি, উই ওয়ান্ট টু নো আমরা চাই, টু নো মানে জানতে, সামথিং মানে কোনো কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপুলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, তাহলে আমাদেরকে অবশ্যই মাথা রাখতে হবে সমস্ত দেশগুলির কথা, অ্যান্ড অল দ্য পিপুলস মানে সমস্ত লোকজনের কথা, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট যারা এই পৃথিবীর উপর, ইট মানে এখানে এই পৃথিবীর উপর বসবাস করে, অ্যান্ড নট মেরিলি অফ ওয়ান লিটিল কান্ট্রি, এবং শুধু একটা ছোট্ট দেশ হিসাবে নয়, হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, সেই শুধু ছোট্ট দেশ হিসাবে নয়, পৃথিবীর উপরে থাকা সমস্ত দেশগুলি এবং পৃথিবীর উপরে থাকা সমস্ত লোকজন, এই সমস্ত কিছু আমাদেরকে মাথায় রাখতে হবে যদি আমরা আমাদের এই পৃথিবী সম্পর্কে গল্প জানতে চাই। আই এম অ্যাফ্রেড, আমি ভয় করছি, আই ক্যান অনলি টেল ইউ, আমি কেবলমাত্র তোমাকে বলতে পারি, ভেরি লিটিল খুব কমই, ইন দিজ লেটার্স অফ মাইন, এই চিঠিগুলি, অফ মাইন মানে আমার এই পাঠানো চিঠিগুলিতে আমি খুব কমই বলতে পারবো, তার জন্য আমি ভয় পাচ্ছি। বাট দ্যাট লিটিল, কিন্তু ওই ছোট্টটুকু যতটুকু আমি চিঠির মধ্য দিয়ে লিখেছি, আই হোপ আমি আশা করি, উইল ইন্টারেস্ট ইউ, এটা তোমাকে আগ্রহী করবে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড, এবং তোমাকে ভাবাবে পৃথিবীকে নিয়ে, অ্যাজ এ হোল, অ্যান্ড অফ আদার পিপুলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, তোমাকে ভাবাবে, মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড মানে পৃথিবী সম্পর্কে ভাবাবে, অ্যাজ এ হোল সামগ্রিকভাবে সমগ্র বিশ্ব সম্পর্কে তোমাকে ভাবাবে, অ্যান্ড অফ আদার পিপুলস এবং পৃথিবীর উপরে থাকা অন্যান্য লোকজন সম্পর্কে ভাবাবে, যাদেরকে কী হিসাবে ভাবে, অ্যাজ ইউর ব্রাদার্স অ্যান্ড সিস্টার, তোমার ভাই এবং বোন হিসাবে। হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি বড় হবে, ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, তুমি পড়বে পৃথিবীর গল্প সম্পর্কে, অ্যান্ড হার পিপলস এবং তার লোকজন, ইন ফ্যাট বুকস মোটা বইগুলিতে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং, এবং তুমি খুঁজে পাবে তখন, ইন্টারেস্টিং মানে আরও বেশি চিত্তাকর্ষক, দেন যে এনি আদার স্টোরি, অন্য কোনো গল্প, অর নোভেল অথবা উপন্যাস, দ্যাট ইউ মে হ্যাভ রেড, যেটা তুমি পড়েছ, তার মানে গল্প অথবা উপন্যাস যেটাই তুমি পড়ে থাকবে, তার চেয়ে এই মোটা বইগুলিতে যেগুলো তুমি পড়েছো পৃথিবী সম্পর্কে গল্পগুলো, সেটা তোমাকে আরও বেশি আগ্রহী বা চিত্তাকর্ষক করে তুলবে। ইউ নো অফকোর্স, তুমি অবশ্যই জানো, দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, অনেক অনেক পুরানো, মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছর পুরানো, অ্যান্ড ফর এ লং টাইম, অনেক অনেক দিন ধরে, অনেক অনেক দিন আগে, দেয়ার ওয়ার নো ম্যান অর ওমেন লিভিং ইন ইট, এই পৃথিবীতে কোনো মানুষ বা কোনো মহিলা, কোনো পুরুষ বা কোনো মহিলা বাস করতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার, মানুষ আসার আগে, দেয়ার ওয়ার অনলি অ্যানিম্যালস, সেখানে ছিল, পৃথিবীর উপরে ছিল কেবলমাত্র প্রাণী মানে পশুরা, অ্যান্ড বিফোর দ্য অ্যানিম্যালস, পশুদের আসার আগে, দেয়ার ওয়াজ এ টাইম, সেখানে একটা সময় ছিল, হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, কোনো ধরনের প্রাণের অস্তিত্ব ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন, এটা খুব কল্পনা করতে কঠিন লাগে, দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের এই জগৎ সম্পর্কে ভাবতে, হুইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যালস,
যেটা সো ফুল টুডে মানে আজকে যেটা পরিপূর্ণ অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যালস, সমস্ত ধরনের প্রাণীদেরকে নিয়ে অ্যান্ড ম্যান, সমস্ত ধরনের পশু এবং সমস্ত ধরনের ম্যান মানে মানুষ, টু বি উইথাউট দেম, এক সময় এই পৃথিবী তাদেরকে ছাড়া ছিল। তাহলে এটা কঠিন লাগছে আজকে ভাবতে যে আজকে আমরা পৃথিবীকে যেটা দেখছি সমস্ত পশু এবং মানুষ একেবারে পরিপূর্ণ, এক সময় এটা সেগুলো ছাড়াই ছিল। বাট সায়েন্টিস্টস, বিজ্ঞানীরা অ্যান্ড দোজ, এবং তারা হু হ্যাভ স্টাডিড, যারা পড়াশোনা করেছে এই পৃথিবীকে নিয়ে, অ্যান্ড থট ভেবেছে এ গ্রেট ডিল, অনেকটা বেশি অ্যাবাউট দিজ ম্যাটার্স, এই রকম এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে, টেল আস, তারাই আমাদেরকে বলে দ্যাট যে দেয়ার ওয়াজ এ টাইম, এমন একটা সময় তখন ছিল, হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট, তখন পৃথিবী ছিল খুব গরম, ফর এনি লিভিং বিং, কোনো জীবন্ত প্রাণীর ক্ষেত্রে, টু লিভ অন ইট, এই পৃথিবীর উপর বাস করার ক্ষেত্রে। তাহলে বিজ্ঞানীরা বলে যে এমন এক সময় পৃথিবী এতটাই গরম ছিল যে এই পৃথিবীর উপরে কোনো প্রাণ টিকে থাকতে পারে না বা টিকে থাকা অসম্ভব ছিল। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, আমরা যদি তাদের বইগুলি পড়ি, অ্যান্ড স্টাডি, পড়াশোনা করি, দ্য রকস মানে কোনো পাথর নিই, অ্যান্ড দ্য ফসিলস মানে জীবাশ্ম, জীবাশ্ম কি না, দ্য রিম্যান্স অফ ওল্ড অ্যানিম্যালস, পুরনো কোনো প্রাণীর দেহাবশেষ, উই ক্যান আওয়ার সেলফ সি, আমরা নিজেরাই দেখতে পাবো বা বুঝতে পারবো দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, এটা সত্যি এমনটাই ছিল। তো আশা করি তোমরা দ্য বুক অফ নেচারের ইউনিট 1 বুঝতে পেরেছো। আমি কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে পাঠাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে যথাসময়ে উত্তর দেওয়ার। থ্যাংক ইউ ভেরি মাচ।